আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাইতে, ইউনাইটেড আরব আমিরাতে গত ২০ বছরে এত বৃষ্টি হয় নাই। সেই কাল রাত ২টা থেকে এখন বাজে প্রায় ৩টার কাছাকাছি, প্রায় ১২-১৩ ঘন্টা একটানা বৃষ্টি হচ্ছে বাংলাদেশের মতো। রাস্তার অবস্থা খুবই বাজে, এত ট্রাফিক, এমনকি বড় গাড়ি অব্দি যেতে পারছে না। ছোট গাড়িদেরকেও সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, যেতে দিচ্ছে না, অর্থাৎ গাড়িগুলো ফেঁসে যাচ্ছে। গাড়িগুলো পানির মধ্যে ফেঁসে যাচ্ছে। ও মাই গড, আমি কিভাবে যাবো আমি সেটাই বুঝতে পারছি না। এত ট্রাফিক সামনে, এবং পুলিশ দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি ব্যাক করে দিচ্ছে, সামনে যেতে দিচ্ছে না। তার মানে বোঝা যাচ্ছে সামনে ব্রিজ আছে, নিচে অনেক পানি। হ্যাঁ, অনেকগুলো গাড়ি নষ্ট হয়ে আছে রাস্তার পাশে, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এই জন্য গাড়ির স্যালেঞ্জারের ভিতর পানি ঢুকার কারণে এই অবস্থা হয়েছে। সেই জন্য গাড়িগুলো যাচ্ছে না সামনের দিকে। ও মাই গড, এখানে এই অবস্থা। সামনে আরো ভয়ঙ্কর করুণ অবস্থা হবে, কারণ সামনে আরো ঢালু, আরো নিচু জায়গা। কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে মানুষ গাড়ি নিয়ে আমি বুঝতে পারছি না। ও মাই গড, গত ২০ বছরে নাকি এরকম আর বৃষ্টি হয় নাই এত বাজে অবস্থায়। এখানে বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে অনেক পানি জমে যায়, কারণ বাংলাদেশের মতো তো এখানে খাল বিল নেই। তো পানিগুলো যেতে অনেক সময়ের প্রয়োজন, এবং এরা কি করে বড় বড় গাড়ি নিয়ে এসে পাম্পের মাধ্যমে পানি তুলে নেয়। হ্যাঁ, পানি একটু কমার জন্য, কিন্তু কমবে কিভাবে? যে পরিমাণ বৃষ্টি হয় আবার পানি জমাচ্ছে, আমার মনে হয় না এগুলো কভার দিতে পারবে। এই জায়গায়, সামান্য এই জায়গায় এই অবস্থা, আরো হাজার হাজার লক্ষ লক্ষ জায়গা আছে, ওগুলোর মধ্যে কি অবস্থা হবে? মানে পুরা দুবাই শহর অচল হয়ে যাবে এভাবে যদি বৃষ্টি আরো ম্যাক্সিমাম আরো যদি ৪-৫ ঘন্টা ৬ ঘন্টা হয়ে থাকে। ও মাই গড, কি বাজে অবস্থায়। অনেকগুলো গাড়ি নষ্ট হয়ে আছে সামনে। এখন আমি না পারতেছি পিছে যাইতে, পিছনে অনেক গাড়ি। সাইডে পিছে না পারতেছি, পিছে যাইতে না পারতেছি, সামনের দিকে যাইতে। ও মাই গড, কি করবো বুঝতে পারছি না। কোন দিকে যাব? ও মাই গড, এত ট্রাফিক হতো না যদি সামনের দিকে গাড়িগুলো যেত, কিন্তু কিভাবে যাবে? গাড়ি তো ফেসে গিয়েছে, কারণ ছোট ছোট গাড়ি যেগুলো, এগুলোর স্যালেঞ্জারের ভিতর পানি ঢুকে গিয়েছে। তো এইসব গাড়ি সামনের দিকে নাও গেলে আমরা যেতে পারবো না, কারণ ওরাই তো রোড ব্লক করে রেখেছে। সো ওকে, টেক কেয়ার, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।